হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হানি বাটার গার্লিক বেবি ক্যারট। এটা আমি আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম। এটা খুবই হেলদি আর টেস্টি হয়, আর সবাই খুব ভালোবাসবে, বিশেষ করে বাচ্চারা। আর এর সাথে আছে পিনাট বাটার। এটাও খুব হেলদি আর টেস্টি, ছোট থেকে বড় সবাইকার জন্যই খুবই ভালো, বাচ্চারা তো খুবই ভালোবাসবে খেতে। এবারে চলে এলাম সোজা রেসিপিতে। এই সাইজে আমি বেবি ক্যারট নিয়ে নিয়েছি। এগুলোকে মাঝখান থেকে কেটে নেব, আর এগুলোকে একটু তেরছা করে কাটবো এইভাবে। এগুলোকে তোমরা অন্যভাবেও কাটতে পারো, তবে এরকম তেরছা করে কাটলে দেখতেও ভালো লাগে, সেজন্য আমি এইভাবে কেটে নিয়েছি। বাচ্চারা তো হেলদি জিনিস খেতে এমনি নাহু করে, তো এইভাবে বানিয়ে দেখবে, এটা খুবই টেস্টি হয় খেতে, আর সবাই পছন্দ করবে। এই দেখো এইভাবে কেটে নিয়েছি। আর ক্যারট তো চোখের জন্য, হেলথের জন্য খুবই ভালো, স্কিনের জন্যও ভালো, হেয়ারের জন্যও ভালো। এবারে কড়াইতে বাটার দেওয়ার আগে সামান্য সাদা তেল দিয়ে নেব। সাদা তেল দিলে বাটারটা সহজে পড়ে না, সেই জন্য বাটার দিয়ে কোনো রেসিপি করলে আগে সামান্য সাদা তেল দিয়ে নেবে। বাটারটা মেল্ট হোক, ততক্ষণ তোমাদের নিয়ে চলে এলাম পিনাট বাটারে। পিনাট বাটার তো বাচ্চাদের খুবই প্রিয়, আর এটা খুবই হেলদি হয় খেতে, আর খুবই ডিলিশিয়াস হয়। এটা দিয়ে অনেক রেসিপিও বানাতে পারো, বাচ্চাদের ঝটপট ব্রেকফাস্টও হয়ে যায়। আর এটা হচ্ছে অরিকের, এটা 100% ভেজিটেরিয়ান। এটা প্ল্যান্ট বেসড, গ্লুটেন ফ্রি অ্যান্ড ল্যাকটোজ ফ্রি, নো প্রিজারভেটিভ অ্যান্ড ফুল অফ হাই প্রোটিন। Is perfect supplement to lose weight for fitness and wellness. এটা ফুল অফ প্রোটিন রিচ অ্যান্ড নিউট্রিয়েন্ট পিনাট বাটার। এটা মেটাবলিজমকে ইনক্রিজ করতে সাহায্য করে, আর এটা অনেকক্ষণ পেট ভরা রাখে। এটা স্ট্রাকচারটা দেখতেই পাচ্ছ, এটা ক্রাঞ্চি পিনাট বাটার। এটা আবার টেস্ট করে দেখব। এমনিতে তো আমার পিনাট বাটার খুবই ভালো লাগে। এটা খুবই ইয়ামি অ্যান্ড ডিলিশিয়াস, শুধুও খেতে পারো, বা কোনো ব্রেকফাস্টের সাথে, ব্রেডের সাথে এটা খুবই ভালো লাগবে খেতে। আমি হাইলি রিকমেন্ড করব, এটা অবশ্যই টেস্ট করতে পারো। এটা অ্যামাজন থেকে নিতে পারো, আর আমি এর ওয়েবসাইট লিংক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, উইথ ডিসকাউন্টে নিতে পারো। এবারে চলে এলাম আবার ব্যাক টু রেসিপিতে। বাটারটা মেল্ট হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ সিনামন ডাস্ট। সিনামন হেলথের জন্য খুব ভালো, আর এটার স্মেলটাও খুব ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন মতন হানি। এবারে বেবি ক্যারটগুলোকে এর মধ্যে কড়াইতে দিয়ে দেবো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। আর যদি ভিডিও না ভালো লাগে, ডিসলাইকও করতে পারো। এবারে ক্যারটটা হালকা নাড়াচাড়া করে মাঝখানটা সামান্য ফাঁকা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গার্লিক। গার্লিকটা ক্রাশ করে দেবে। গার্লিকটা ক্যারটের টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়।
আর গার্লিকও হেলথের জন্য খুবই ভালো। এবার এটা মিডিয়াম আছে, হালকা নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর ব্ল্যাক পেপার অ্যাকর্ডিং টু টেস্ট। পুরো রান্নাটা এটা মিডিয়াম ফ্লেমে হবে। এটা মাইক্রোওভেনেও করা যায়, কিন্তু যাদের মাইক্রোওভেন নেই তারা কিভাবে করবে, সেই জন্য এটা কিভাবে গ্যাসে করবে সেটা দেখিয়ে দিচ্ছি। এবার এটা নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য এটা মিডিয়াম ফ্লেমে এটাকে ফ্রাই হতে দিতে হবে। চলে এলাম আফটার 10 মিনিটস। এটা হাফ ডান হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আরও খানিকটা বাটার আর আরও খানিকটা হানি। যাতে টেস্টটা আরও বেটার হয়। এবার এটা নাড়াচাড়া করে আরও 5 মিনিটের জন্য এটাকে ফ্রাই হতে দিতে হবে। চলে এলাম আফটার 5 মিনিটস। এটা একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আজকের রেসিপি একদম রেডি, হানি বাটার গার্লিক বেবি ক্যারট। তোমরাও ট্রাই করো আর এনজয় করো। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা কেমন লেগেছে। আর অরিকের ওয়েবসাইট লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভিজিট করো। এখানে শুধুমাত্র পিনাট বাটার নয়, এখানে ভ্যারাইটি অফ ফুড পেয়ে যাবে উইথ ডিসকাউন্টে। তো অবশ্যই তোমরা ট্রাই করো। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক থ্যাংক ইউ। থ্যাংকস ফর ওয়াচিং। বাই।